ছাগল যদি কেউ পালতে চায় তাকে আগে হচ্ছে লাভের আগে চিন্তা করতে হবে তার হচ্ছে চিকিৎসা, তার খাওয়া দাওয়া, তার থাকার বাসস্থান, তার হচ্ছে টোটাল বিষয়গুলো। কারণ একটা ছাগল যখন খামারে পালন করা হবে তখন তার বিষয়টা হয়ে যাবে একটা হচ্ছে বাড়ির মানুষ রাখার মতো, তার সেবা যত্ন করতে হবে। সুধী দর্শক, আসসালামু আলাইকুম। রোজা এগ্রো ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। ছাগল পালন মূলত হচ্ছে শুরু করেছিলাম আমি শখ থেকে। ছাগল, বড় জাতের ছাগল আমার একটু শখ ছিল। তো সেই শখের বশেই আমি প্রথমে 3টা ছাগল কিনেছিলাম আজ থেকে 5 বছর আগে। 3টা ছাগল অবশ্য আমি বাড়িতে পালতাম, আমার খামার ছিল না তখন। তো বাড়িতে পালতে পালতে ছাগলের হচ্ছে যখন বাচ্চা হতে শুরু করে, আসলে বাড়ির তো জায়গা ছোট, তো সেখান থেকে আমার মাথায় আসলে এটার একটা খামার করা যায়। আমার বাড়ির পাশেই ছোট একটা জায়গা, একটা হচ্ছে শেড তৈরি করি প্রথমে। তারপর হচ্ছে আমার ছাগলগুলা হচ্ছে আমি খামারে নিয়ে আসি, আমার বাড়ির ছাগল। যখন হচ্ছে আমি ছাগল পালতে শুরু করলাম, তো হচ্ছে ছাগল বাড়ানোর জন্য বা হচ্ছে খামার আমার যেন হচ্ছে বড় আকারে হয়, সেজন্য আমি আমার ছাগলের বাচ্চা প্রথম থেকে হচ্ছে রাখা শুরু করেছি। খামারে এখন 32টা হচ্ছে ছাগল আছে। তার ভিতরে আমার তোতাপুরি ছাগল আছে, হরিয়ানা ছাগল আছে, ভুটানি ছাগল আছে, সিরোহি ছাগল আছে, আরও কিছু বড় জাত আছে হচ্ছে ওগুলো ক্রস হয়ে আসছে, একেবারে পিওর কোনো ব্রিড নয়, ওগুলো ক্রস হয়ে আসছে। বেশিরভাগই বড় জাতের ছাগল। আর আমার ছাগলে কিছু দেশি, খামারে কিছু দেশি ছাগল আছে। আসলে ওরা একটু হচ্ছে ওদের নষ্টকৃত খাবার টাবারগুলো যেন হচ্ছে খাই, সেই উদ্দেশ্যে ওদের রাখা। খামার শুরু করার পর আমি কিছু সমস্যার ভিতরে পড়েছিলাম। একটা আসলে ছাগল বাড়িতে পোষার খামারে পোষার ভিতরে একটু পার্থক্য আছে। তো আমি প্রথমে কিছু সমস্যায় পড়ি। ছাগলের হচ্ছে বাচ্চা প্রোডাকশন হওয়ার পরে বাচ্চাগুলো হচ্ছে 50% বাচ্চা নষ্ট হয়ে যায়। তারপরে হচ্ছে ছাগল বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হয়। তো আসলে এগুলো অনেক কিছু বোঝার বিষয়। আমি বিভিন্ন সময় এই টাইপের ভিডিও দেখে আমি হচ্ছে বিভিন্ন জায়গায় থেকে বিভিন্ন রকম হচ্ছে আসলে ছাগলের পরিচর্যা, ছাগলের হচ্ছে খাবার, প্রোটিন, ওদের হচ্ছে প্রয়োজনীয় জিনিসগুলো শেখার পরে এখন বর্তমানে আমি হচ্ছে আল্লাহর অশেষ রহমত, আমার খামার একটা এস্টাবলিশ খামার, এবং হচ্ছে আমার প্রথম বারের বাচ্চার পরে পরবর্তীতে যেসব বাচ্চাগুলো হয়েছে আল্লাহর রহমতে অনেক ভালো ভালো বাচ্চা হয়েছে। আমি বিগত সপ্তাহখানিক আগেও 2টা বাচ্চা বিক্রি করেছি 43,000 টাকায়। মূলত আমি আসলে খামার বাড়ানোর জন্য, বড় করার জন্য বাচ্চা আমি বিক্রি করি না। তো 2 দিন আগে 2টা বাচ্চা 43,000 টাকায় বিক্রি করেছি। আসলে হচ্ছে বিক্রি করার মূল যে বিষয়টা ছিল সেটা হচ্ছে ছাগলের বর্তমান যে পরিস্থিতি বা হচ্ছে খাবার দাবারের বাড়তি মূল্যের কারণে আমার কাছে ছাগলের বাচ্চা 2টা বিক্রি করার সিদ্ধান্ত নিতে হয়েছে। আর আরও যা হচ্ছে বাচ্চা আছে, আমি হচ্ছে যদি বিক্রি করার ইচ্ছা করি তো হয়তো আমি 1 থেকে 1.5 লাখ টাকার বাচ্চা বিক্রি করতে পারবো। আর ছাগল যদি কেউ পালতে চায় তাকে আগে হচ্ছে লাভের আগে চিন্তা করতে হবে তার হচ্ছে চিকিৎসা, তার খাওয়া দাওয়া, তার থাকার বাসস্থান, তার হচ্ছে টোটাল বিষয়গুলো। কারণ একটা ছাগল যখন খামারে পালন করা হবে তখন তার বিষয়টা হয়ে যাবে একটা হচ্ছে বাড়ির মানুষ রাখার মতো, তার সেবা যত্ন করতে হবে। তো হচ্ছে সেই ক্ষেত্রে আগে আপনাকে ছাগল পালতে গেলে আপনাকে চিন্তা করতে হবে যে ছাগলের রাখার জায়গাটা আগে তার মানসম্মত হতে হবে। তারপরে তার খাবারের যে প্রয়োজন, তার খাবারের যে শরীরে প্রয়োজন, একটা ছাগল ছাড়া থাকলে সে তার প্রয়োজনটা আসলে সেইভাবে মিটাই নিতে পারে। আর আপনি যখন তাকে খামারে আবদ্ধ করে পুষবেন তার হচ্ছে প্রয়োজনীয় ভিটামিন, তার প্রোটিন, তারপরে হচ্ছে তার হচ্ছে বিভিন্ন রকম, একটা ছাগলের অনেক রকম রোগবালাই থাকে, সেইগুলো সম্বন্ধে আগে আপনাকে জানতে হবে, তারপরে খামারটা শুরু করতে হবে। ছাগলের মূল সমস্যা যেটা আমরা সবাই জানি যে পিপিআর, এটা মূলত হচ্ছে ছাগলের সবচেয়ে বড় সমস্যা, যেটা আপনার খামারটাকে নষ্ট করে দিতে পারে। তো সেই ক্ষেত্রে বাংলাদেশ সরকার কর্তৃক একটা হচ্ছে ভ্যাকসিন পাওয়া যায়, যেটা হচ্ছে 1 বছর মেয়াদি। তো হচ্ছে সেটা 1 বছর মেয়াদি,
ওর হচ্ছে কার্যকর ক্ষমতা। তারপরে আমরা যারা হচ্ছে খামার করি আমরা বছরে মূলত 2 বার দিই 6 মাস পর পর, কারণ যে কোনো একটা হচ্ছে দেওয়ার ক্ষেত্রে হয় বা হচ্ছে সংরক্ষণের ক্ষেত্রে ওটার হচ্ছে কার্যকারিতা না থাকতে পারে। সেক্ষেত্রে আমরা বছরে 2 বার হচ্ছে পিপিআর ভ্যাকসিন দিই। আর যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয়, ছাগলকে প্রতি 2 থেকে 3 মাস অন্তর অন্তর কৃমির ওষুধ খাওয়াতে হবে। ছাগলের কৃমি থাকলে ওর যেটাই খাক সেটা কোনোটাই তার কার্যকরী হবে না। তো সেই ক্ষেত্রে 2 থেকে 3 মাস কৃমির হচ্ছে ঔষধ খাওয়াতে হবে। আর বাকি যেটা সমস্যা যেটাই হোক, জ্বর হোক ঠান্ডা হোক, প্রত্যেকটার জন্য বিভিন্ন সময় বিভিন্ন রকম তার পরিস্থিতির উপর নির্ভর করে প্রত্যেকটারই ঔষধ আছে। ছাগল অনেকে মনে করতে পারে যে ছাগল পারলে হচ্ছে অসুখ হবে, চিকিৎসা হবে না, প্রত্যেকটার চিকিৎসা আছে। আর ছাগলের খাবার দাবার, ছাগল আসলে বিভিন্ন খামারে বিভিন্ন রকম খাদ্য অভ্যাসে ছাগল পালন করে। আমি ব্যক্তিগতভাবে যেটা করি, আমি ছাগলকে সকালে বিচালি কেটে হচ্ছে একটু খোল ভিজায় রাখি, সরিষার খোল যেটা ভিজায় রাখার পরে একটু চিটা গুড় ব্যবহার করি, একটু লবণ দিয়ে বিচালিটা মাখাই দিয়ে ওতে আমি একটু ভুট্টার আটা আর গমের ভুসি এটা দিয়ে হচ্ছে সকালে দিই। ওরা হচ্ছে এটা দুপুর পর্যন্ত আস্তে আস্তে খেতে খেতে ওদের এই সময়টা যায়। তারপর হচ্ছে আসলে খাদ্য অভাব না, ওদের একটু রিল্যাক্সের জন্য বিকেলে আমি ছাগলগুলো এই জায়গাগুলো হচ্ছে চড়াতে নিয়ে আসি। বিভিন্ন রকম গাছপালা থাকে বা হচ্ছে পাতা থাকে, সেগুলা ওরা বিকেলে খায়। সন্ধ্যাবেলায় হচ্ছে আমি ওদের নিয়ে গিয়ে ওদের হচ্ছে খামারে তোলার আগে একটু দানা ভুট্টা কিছু হচ্ছে দিই, ওটা খাওয়ার পরে আমরা হচ্ছে তুলে দিই। আর যে ছাগলগুলা হচ্ছে আপনার প্রেগনেন্ট, যে সব ছাগলগুলা যারা হচ্ছে বাচ্চা সম্ভাবনা ছাগল, তাদের একটু আমরা আলাদা করে একটু সয়াবিনের খোল, একটু ক্যালসিয়াম এগুলা দিয়ে হচ্ছে গমের ভুসি টুসি দিয়ে এদের একটু বাড়তি যত্ন নিতে হয়। কারণ না হলে হচ্ছে আমি প্রথমেই বলেছিলাম যে প্রথমে বাচ্চা আমার কিছু নষ্ট হয়েছিল। তো সেই ক্ষেত্রে ওদের প্রোটিনটা যদি ঠিক মতো না পায় তাহলে ওদের বাচ্চাগুলো হওয়ার পরেও 3 মাস পর্যন্ত বাচ্চাগুলো হচ্ছে 70% বাচ্চা মরে যাওয়ার একটা চান্স থাকে। তো সেই ক্ষেত্রে ওদের এই খাবারের বিষয়টা হচ্ছে আমাদের মাথায় রাখতে হয়। মান্থলি আমার ছাগলের পিছনে 10 থেকে 12 হাজার টাকা হচ্ছে খরচ থাকে, যা হচ্ছে বছরে 1.5 লাখ মতো হচ্ছে আসবে সব টোটাল মিলায়ে। তো আমার হচ্ছে যা ছাগলের বাচ্চা আমার নিম্নে বছরে 20 থেকে 25টা ছাগলের বাচ্চা হচ্ছে হয় সব মিলায় আমার যা হচ্ছে ছাগলের ফিমেল ছাগল আছে সেগুলা থেকে। তো সেই ছাগলগুলা হচ্ছে আপনার যদি বাচ্চাগুলো আমি নর্মালি বিক্রি করি, আমার প্রত্যেকটা বাচ্চা 15,000-এর নিচে কোনো বাচ্চা বিক্রি হবে না। তো আমি যদি আসলে বিক্রি করারই সিদ্ধান্ত নিই তাহলে হচ্ছে আমি ইয়ারলি আনুমানিকলি হচ্ছে 80 থেকে 1 লাখ টাকা আমার এই পর্যন্ত এই খামারে আমি হচ্ছে আসলে লাভ করতে পারবো। যেহেতু খামার আমার বাড়ানোর ইচ্ছা আছে, আমি খুব ভালো টাইপের বাচ্চাগুলো রেখে দেওয়ার চেষ্টা করি এবং হচ্ছে যেগুলো বিক্রি করার মতো সেগুলো বিক্রি করি। ছাগল আমি এ পর্যন্ত আমার ছাগল বিক্রি হচ্ছে মোট 3টা। একটা বড় খাসি বিক্রি করেছিলাম এবার কুরবানিতে 80,000 টাকায়। এটা আমি আর মূলত 3.5 বছর পোষা, 80,000 টাকায় বিক্রি করেছিলাম। আর রিসেন্টলি 1 সপ্তাহ আগে একটা হচ্ছে তোতার ক্রসের বাচ্চা বিক্রি করেছি, যাদের বয়স 5-6 মাস। 2টা বাচ্চা আমি 43,000 টাকায় বিক্রি করেছি, যা আমার 1 বছরের খরচ এই 3টা ছাগলের এ থেকেই প্রায় চলে আসছে আমার। আসলে যেহেতু আমি খামার হচ্ছে বাড়াবো, সেহেতু আমি তো খুব একটা ছাগল বিক্রি করি না। আমার এখন মোট ছাগল যা আছে আনুমানিক হচ্ছে 7 থেকে 8 লাখ টাকার হচ্ছে ছাগল আমার খামারে এখন আছে। এটা আনুমানিক, আমি সঠিক না, তো নিম্নে হচ্ছে 7 থেকে 8 লাখ নিম্নে হবে।